সেদিন আমরা গেছিলাম ধর্মযুদ্ধ সিনেমাটা দেখতে নন্দনে। ভালোই লাগলো সিনেমাটা, তাই বেশি ছবি তুলতে পারিনি, খুব বৃষ্টি ছিল সেদিন, একটু টুকটাক ছবি তুলেছি। তবে খুব ভালো লাগলো আমার সিনেমাটা দেখে। সেদিন ওখানে প্রিমিয়ারে এসেছিল রাজ চক্রবর্তী, শুভশ্রী, কর্ণমিত্র, ঋত্বিক চক্রবর্তী। দারুণ মজা পেয়েছি নিজে। আগে খুব টেনশনে ছিলাম, কিন্তু আজকে আপনাদের সাথে খুবই মজা পেয়েছি। এবং আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি ভালো লেগে থাকে, যেটা মনে হচ্ছে যে খুব ভালো লেগেছে, প্লিজ স্প্রেড দ্য ওয়ার্ড অ্যান্ড স্টে সেফ, স্টে গুড। তারা সবাই একটু একটু করে বললো। শুভশ্রী, সবাইকে অনেক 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 ধন্যবাদ, কারণ আমরা ছবিটা আপনাদের সাথে বসেই দেখছিলাম এবং যে রিয়াকশন আমরা পাচ্ছিলাম সেটাতে বোঝা যাচ্ছিল যে আপনারা মানে ইমোশনালি এই ছবিটার সাথে জুড়ে গিয়েছিলেন। তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর বহু মানুষ এখানে আছে, তাই সবারই কাছে একটাই রিকোয়েস্ট, সবাই প্লিজ, ছবিটা ভালো লেগেছে সেটা তো বোঝা যাচ্ছি, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে ছবিটা সিনেমা হলে এসে দেখার জন্য অনুরোধ করবেন। আপনাদের সবারই কাছে এটাই অনুরোধ। থ্যাংক ইউ। প্রসঞ্জিৎ চ্যাটার্জি আমাদের সঙ্গে আপনাদের সঙ্গে বসে আছে, ছবিটা দেখলো। দাদা কি চলে গেছে নিচে? আচ্ছা, ছিল, উনি এসেছিলেন। এবং দেবলায় ওরা চলে গেছে, আরো একজন বিখ্যাত ডিরেক্টর এখানে ছবি দেখছিলেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং যতবার আমি ছবিটা দেখি, এতবার দেখেছি, আমার কি ওই বাচ্চাটার সিকোয়েন্সটা যখন হয় এবং লাস্টের সিকোয়েন্সটা ততবারই কেঁদে ফেলি আর কি, এতটাই কষ্টের। তো যাও যখন এটা দেখে তার উপরে কষ্টটা হয়, তার কাছে আর তুমিও যেমন সন্তান। এই তো নিচ দিয়ে যাবে, এখান দিয়ে যাবে। টাটা কর, এই তো পণ্ডিত শুভশ্রী বলে ডাক না, ও চলে গেল, বেরিয়ে গেল। দেখা হয়ে গেলে কানে চুল কিনলাম, দেখলে ভালো লাগে তাই একটু কিনলাম। চা খাওয়াটাই একটু ভিডিও করলাম, চা খাওয়াটাই একটু ভিডিও করলাম। তো মিষ্টি একটু খেতেই হয়, মিষ্টিও একটু কিনলাম। খুব সুন্দর সাজিয়েছিল দোকানটা, 15ই আগস্ট উপলক্ষে খুব সুন্দর সাজিয়েছিল, 3 রকমের বেলুন দিয়ে, ভালো লাগছিল দেখতে। ফেরার পথে একটু ইডলি নিয়ে এসেছিলাম কিনে, সন্ধ্যাবেলা খাওয়ার জন্য ইডলিটা খেয়েছিলাম। তারপরে বাড়ি ফিরে করেছিলাম একটু ইলিশ ভাপা রাত্রে খাবার জন্য। তার জন্য আমি নিয়েছিলাম 5 পিস ইলিশ মাছ, ভালো করে ধুয়ে আমি একটা বক্সে নিয়ে নিয়েছি, যেটা রান্না করব। আর যেটা পেস্টটা করব, সাদা সর্ষে, কালো সর্ষে, 4-5টা কাঁচা লঙ্কা আর 2টো টমেটো আমি একবারে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা স্ট্রেনারের মধ্যে রেখে দিয়েছি। এবার পেস্টটা করে আমি মাছের ওপর দিয়ে দিচ্ছি, সবটা পেস্ট আমি মাছের উপরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ, 1 চামচ মতো হলুদ দিলেই হবে।
দিয়ে দিচ্ছি নুন, আমি 2 চামচ মতো নুন দিয়েছি। আর এতে তো তেল একটু বেশি লাগেই, একটু তেলটা একটু বেশি দিয়েছি। দিয়ে ভালো করে সবটা মশলা মাছের সাথে মাখিয়ে নিচ্ছি, যাতে ভালো করে মশলাটা মাছের মধ্যে ঢুকে যায়। এবারে আমি মাইক্রো ওভেনে বসিয়ে দিলাম বাটিটা। এবার এটা এখানে ক্লোজ করো, ক্লোজ আপে আনো না, এটাকে কোথায় আনছো? এইখানটায় বলছি। আমি প্রথমে 2 মিনিট দিয়েছি, কিন্তু তারপরে আমাকে আরও 5 মিনিট দিতে হয়েছে। মোটমাট 10 মিনিট মতো লাগে। সুন্দর দেখো তৈরি হয়ে গেছে আমার ইলিশ ভাপা। খুব সুস্বাদু হয়েছিল খেতে, খুব টেস্ট হয়েছিল খেতে। তাড়াহুড়োতে করেছি কিন্তু খুব টেস্ট হয়েছিল খেতে। খুব ভালো লাগছিল খেতে। যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্য করবে, আর যদি পারো সবাই ধর্মযুদ্ধ সিনেমাটা দেখো, আমার তো ভীষণ ভালো লেগেছে।